আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। শুরুতে দর্শকদের পরিচয়, আমার নাম জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসার ফার্ম একসাথে জাহিদ ডেইরি ফার্ম। জি ভাই। জাহিদ ভাই তো বকনা বাচ্চা, এমনকি প্রেগনেন্ট সবসময় কয় বিক্রি জি জি হ্যাঁ, বকনা রেডি বকনা, তার মানে অল্প কিছুদিনকে বীজ দিলাম বকনা, আর প্রেগনেন্ট সবসময় বিক্রি করতে হয়, সবসময় ভালো ভালো জাতের গরু আমি কালেকশন করি ভাই। জি, আজকে দর্শকদের কয়টা দেখাবেন? আজকে দর্শকের দেখাও ভাই, কয়েকদিনে প্রতিবেদন করা নাই, দু একটা বিক্রি হয়ে গেছে, চারটা গরু কালেকশন করছি একই ফার্মের থেকে, পাশে থেকে খুব ভালো গরু, চারটা গরুই আলহামদুলিল্লাহ জাত মানে ভালো, তিনটা বীজ দেওয়া আছে আর একটা রেডি বকনা। জি হ্যাঁ, চারটা বকনা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, আর যদি সিঙ্গেল একটা দুইটা কেউ নেয় তাহলে সেই গাড়ি ভাড়া তার দিলাই ভাই, বুঝতে পারছেন? জি আচ্ছা জাহিদ ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখাই। হ্যাঁ দেখান, বকনা দর্শকদের দেখান। জি বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, শুরুতে 1 নম্বর এই বকনাটা জাতমান বয়স? 1 নম্বর এটা খুব হাই পার্সেন্টে হলিস্টে ফিজাম বাচ্চা, দেখেন কত সুন্দর জাত মানে কোয়ালিটি বডি, মানে খুব ভালো গুরুত্বের একটা হলিস্টে ফিজাম বকনা ভাই এটা। জি এটা একটা রেডি বকনা, জাতমান পার্সেন্টে দর্শক দেখান যে মুন্ডি লাগান, খোবা মাথা দেখেন, এটা শিং বেশি বড় হবে না, বুঝতে পারছেন? জি মানে গলায় কোনো কম্বল নাই, মানে খুবই জাত মানে কোয়ালিটি ভালো একটা বকনা, রেডি বকনা, বুঝেছেন? জি এটা রেডি বকনা। হ্যাঁ রেডি বকনা, এটা যখন তখন হিটে আসে ভাই, জান বুঝছেন? 14.5 মাস বয়স, মাজারা দেখেন কতটা ভারী, পাগুন দেখেন কতটা গোল, মানে কোনো নাভি কম্বল কিছু নাই, মাজারা ভারী, এটা ভালো, যেটা একটা গাভী হবে সেটা বৈশিষ্ট্য এটা আছে ভাই, বুঝছেন? দর্শকে দেখান তলাটা দেখেন দর্শক, হ্যাঁ উলান টুলানটা দেখেন অনেক সুন্দর, চারটা বাচ্চা জায়গায়, হ্যাঁ অনেক কোনো সমস্যা নেই ভাই, নিজ দায়িত্ব দেখেই শুনি তারপর নেবে, সমস্যা নেই ভাই, সব দিকটাই ভালো দেন, কোনো দিকে কোনো খোঁজ নাই। বন্ধুরা দেখছেন এটা 1 নম্বর বকনা, আর এটা শুনেছেন রেডি টাইপের একটা বকনা। হ্যাঁ রেডি টাইপের, যখন তেন হিটে আসবে আপনারা খুবই ভালো, অনেক লম্বা ভাই, দেখেন দর্শক, এটা খুব বিগ বডির গাভী হবে, কোনো দিয়ে কোনো জায়গায় কোনো খোঁজ নাই ভাই, বুঝতে পারছেন? খাওয়া দাওয়া সব দিতে একবারে সুস্থ বকনাটা, বুঝতে পারছেন? জি জাহিদ ভাই, 1 নম্বরের বকনার দামটা কেমন? এটা যাচ্ছে 1,35,000 ভাই। দাম দর করতে পারবে? এটা কিছু সম্মানী দরদাম করা যাবে, সমস্যা নেই ভাই। জি বন্ধুরা শুনেন, 1 নম্বর বকনাটা 1,35,000। হ্যাঁ জি জি, আলোচনার মাধ্যমে কিছুটা দরদাম, হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই ভাই। তারপরে দেখছেন এটা 2 নম্বর বকনা। 2 নম্বর এটা জাতমান বয়স? এটা জাতমান হলিস্টে ফিজাম, খুব ভালো জাতের গরু, দেখেন এখনো দাঁতে নাই, বাচ্চাটা মাথার থেকে শুরু করে দেখেন দর্শকের যে কতটা জাত মানে, একটা ডবল বডি যেটা একটা গাভী হবে সেই বৈশিষ্ট্যটা তাদের খুব জাতমান। হ্যাঁ এখনো দাঁতে নাই, আর এই গরুগুলি 4টা গরু লাইছে আমি একই খামার থেকে, বেশি দূরের না, বুঝতে পারছেন? আমাদের পাশে। তো এই গরুটা ধরেন আপনার বীজ দেওয়া আছে, বুঝেছেন ভাই? কতদিন আছে? এটা 22 দিন বীজ দেওয়া কার্ড আছে, যে দেখে নেবে, সমস্যা নেই। 22 দিন বীজ দেওয়া কার্ড আছে? জি হ্যাঁ। তলারা দেখেন দর্শক কত সুন্দর, 4টা নিকুল কত সুন্দর, বানগুলো বড় বড়, ঠিক আছে ভাই, কোনো যে সমস্যা নেই, 4টা বানও অনেক বড় বড়, সব দিদি ভালো, বুঝেছেন? দেখছেন 2 নম্বর বকনা, আর এটা বীজ দেওয়া আছে শুনেছেন 22 দিন ভাই, এখনো দাঁতে নাই, খুব বড় গরু, দর্শকে দেখান এইগুনি আল্লাহ বাচ্চা রাখলে খুব বড় মাপের গাভী, যে 3.5 লাখ 3 লাখ এসব গরুই বেচাই, বুঝতে পারছেন? জি জাতমান দর্শক দেখলেই বুঝতে পারবে কতটা জাতমান পাচ্ছে। জাহিদ ভাই, 2 নম্বরের বকনার দামটা কেমন আছে? এটা হচ্ছে 1,35,000 ভাই। বন্ধুরা শুনেন, 2 নম্বর বকনাটা 1,35,000। হ্যাঁ 1,35,000। যা মাশাআল্লাহ, 3 নম্বর সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন আমরা একটু ঘুরে দেখি। হ্যাঁ সব কিছু ভালো, খাওয়া দাওয়া। 3 নম্বর এটা জাতমান বয়স? এটা একটা হলিস্টা ফিজাম, দর্শকে দেখান যে মুখটা দেখেন যে কতটা পার্সেন্টে জাত মানে খুবই ভালো, বুঝছেন ভাই? খুবই ভালো, গলায় কোনো কম্বল নাই, মাথাটা ছোট, কানটা দেখেন কত ছোট, চোখগুলো অনেক বড় বড়, বুঝছেন? তার মানে এই জাতের গরু সহজে মিলে না, পাওয়া যায় না, বুঝতে পারছেন? না খুবই, হ্যাঁ পার্সেন্ট ভালো, মানে দর্শক দেখলে বুঝবে যে কতটা পার্সেন্ট, মুখটা দর্শকে দেখান যে এটা কি জাত বলে, বুঝছেন? ডানু যে জাত বলে সেই জাতের গরু, বুঝছেন? লম্বা চড়া, হ্যাঁ দেখেন কোনো নাভি কম্বল কিছু নাই, মানে গলাটা চিকন, মাজাটা কত ভারী, দর্শকে দেখান, বুঝছেন? কোনো নাভি নাই, আর চামড়াটা অনেক পাতলা, বুঝছেন? খুবই ভালো একটা বকনা এটা। জি আচ্ছা, মাথা থেকে পিছন সাইডটা একটু দেখি, মাজারা দেখেন দর্শক কতটা ভারী ভাই, মাজাটা ভালো আছে দেখছেন, মাজারা ভারী, আর তলাটা দেখেন দর্শক কত সুন্দর, দেখেন 4টা নিকুল দেখেন কত সুন্দর, অনেক ভালো, বুঝছেন? ঠিক আছে, নিকুল 4টা দেখছেন, খুবই ভালো, এসব খামারে বাচ্চা তো ওই জন্য খুব আপনার টনক এসব বাচ্চা কোনে, বুঝছেন? জি খুবই ভালো, হ্যাঁ কোনো সময় 4টা মান 4 জায়গা আছে ভাই, বুঝছেন? দেখেন তাও যে নিবে সমস্যা নেই, দেখি শুনে নিবে, সমস্যা নেই ভাই। হ্যাঁ বন্ধুরা দেখছেন এটা 3 নম্বর বকনা, এটা ভাই চলতেছে, এটা আপনার রানিং 1 মাস চলছে, বীজ দেওয়া, এটা বীজ দেওয়া 1 মাস চলছে, আমরা খামার থেকে নিয়ে এসে ওরা কার্ড দিয়ে দিয়েছে, কার্ড আছে, যে নেবে কার্ড দেখে নেবে, সমস্যা নাই, খুবই জাতমান খুবই ভালো, বুঝছেন? জি এটা বয়স চলতে 15 মাস। 15 মাস বয়স চলছে, অদাত এখনো দাঁতে না, একটা করে দাঁতে না, আর বয়স 15 মাস ভাই। তাহলে জাহিদ ভাই 3 নম্বরের বকনার দামটা কেমন? এটা যাচ্ছে, এটা 1,35,000 টাকা দাম ভাই।
বন্ধুরা 3 নম্বর বকনার দাম শুনলেন 1,35,000। হ্যাঁ 1,35,000 টাকা, অল্প কিছু সম্মানই করা যাবে। আলোচনার মাধ্যমে আপনারা দাম হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। আর দেখছেন 4 নম্বর বকনা, এটাও বড় সড় একটা হ্যাঁ বকনা এটা দেখছেন। অনেক বড় ভাই, এটা এখনো দাঁতে নাই ভাই, এটাও এটা দাঁত? এখনো দাঁতে নাই। এটা আপনার খুবই জাতমান গরু, এগুলা আলহামদুলিল্লাহ খুবই হাই পার্সেন্টের, এখনো দাঁতে না। এটা আপনার যেখান থেকে আমরা নিয়ে আইছি, এটা 1.5 মাস চলছে, এটা বীজ দেওয়া ভাই, বুঝেছেন জি। এটা বীজ দেওয়া 1.5 মাস। 1.5 মাস কার্ড আছে তো সব? হ্যাঁ এটা কার্ড আছে, কার্ড দেখে নেবে, এখনো দাঁতে নাই ভাই। খুবই হাই পার্সেন্টের, কত বড় গরু দর্শকের দেখান। যে লিবে ওনার বাসায় পোষার পর উনি দেখি দাঁত ধুয়ে দেখি তারপর টাকা দিবে, সমস্যা নেই ভাই। দর্শকের দেখান আচ্ছা, এটা মাজাটা কত ভারী মাথা থেকে দেখেন, 7 ফিট লম্বাই ভাই, বুঝেছেন। একটা লম্বা চড় আছে। আর যে নিবে সমস্যা নেই, ফিতে দিয়ে মাইফে দিতে পারবো, সমস্যা নেই, বুঝতে পারছেন। পোলান হ্যাঁ উলান টুলান দর্শকের দেখান, দেখেন তলারা দেখেন, তলারা অনেক সুন্দর ভাই, দর্শক দেখেন। হ্যাঁ খুব সুন্দর উলান ঠিক আছে। 4টা মান 4 জায়গায় দেখেন, নিপল 4টা দেখছেন, কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই নিজে দেখে শুনে নেবেন। আর দেখছেন 4 নম্বর বকনা, এটা বীজ দেওয়া আছে তাহলে 1.5 মাস। হ্যাঁ 1.5 মাস, এটা এখনো দাঁতে নাই ভাই। দেখেন যে গোটা একবার শৈল মাছের লম্বা, কত বড় উঁচা হবে দেখেন, কোনো লম্বা নাভি চওড়া। টুবি কিছু নাই। আর যে নিবে সমস্যা নাই, আমার ফিতি দিয়ে দেখি মাইফি আমরা দিব, সমস্যা নাই, বুঝতে পারছেন জি। আর বাড়িতে ফিতি মাইফি নিবে, সমস্যা নাই, বুঝেছেন জি। তাহলে জাহিদ ভাই 4 নম্বরের বকনার দাম কেমন আছে? এটার দাম চাচ্ছি ভাই 1,45,000 টাকা দাম ভাই। তো বন্ধুরা শুনলেন 4 নম্বর বকনাটা 1,45,000। হ্যাঁ 1,45,000 টাকা। গোটা বডি কত ওয়েট দর্শকে দেখান, দেখলে বুঝবে যে গরুর মধ্যে কত বড় ইয়া হবে, বুঝেছেন জি। প্রতিটি বকনায় আলোচনার মাধ্যমে হ্যাঁ দাম করতে আলোচনার হবে। সমস্যা, দরদাম করে নিবে, সমস্যা নাই, বুঝেছেন জি। প্রতিটা গরুই জাত মানে কোয়ালিটি খুব ভালো পার্সেন্টের। জাহিদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা বলার কিছু থাকলে? দর্শকদের পরামর্শ বলার কিছু, দর্শক ভাইরে যে আজ যে 4টা গরু দেখালাম, 4টা গরু খুবই জাত মানে ভালো। আর 4টা গরু আমার একই খামার থেকে নিয়ে আসা, বুঝতে পারছেন, আমাদের পাশে এক জায়গা থেকে নিয়ে আসা, খুবই জাত মানে ভালো। আর 4টা গরু কোন দর্শক ভাই যদি একসাথে দিতে চায়, এই 4টা গরু গাড়ি ভাড়া একসাথে দিলে গাড়ি ভাড়া ফ্রি, বুঝতে পারছেন জি। বাংলাদেশ যেখানে যাক 4 টাকা খাওয়া, যদি সিঙ্গেল নেয় তাহলে সেই ভাড়া তার দেওয়া লাগে, বুঝতে পারছেন জি। আচ্ছা, তো যে 4টা দেখালেন যাতে মানে পার্সেন্ট জাত মানে খুবই ভালো, হাই পার্সেন্টের। একটা গরু দাঁতে নাই, 3টা বীজ দেওয়া আছে, একটা রেডি বকনা, একটাও দাঁতে নাই ভাই। এই গরুগুনি ওনার বাসায় যায়, সুন্দর করে দেখি শুনি দাঁত ধরিয়ে নিবে, সমস্যা নেই, বুঝতে পারছেন জি। মানে খাওয়া দাওয়া সুস্থ সব দিদি ভালো গরু আমার। জাহিদ ভাই, সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।